বন্ধুরা, আমার কাছে একটি চার্জার আছে, এই চার্জারটা অন হচ্ছে না। তো এটাকে আমি একবার কারেন্ট দিয়ে দেখবো অন হয় কি হয় না। তো দেখো, এটা অন হচ্ছে না। তো আজ আমি তোমাদের এটা কীভাবে ঠিক করবে সেটাই তোমাদের বলবো। তো বন্ধুরা, আমি হরিদাস বর্মন আর তোমরা দেখছো হরিদাস বর্মন ইউটিউব চ্যানেল। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করবো, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে এমন নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো এটা দেখো, এটা কিন্তু এই জায়গার পিনটা আমার ভেঙে গেছে এবং এটা নড়ছে। তো আমি সবার প্রথমে এটাকে আমি খুলে নেবো, এই কৌটোটাকে। তো বন্ধুরা দেখো, এখানে ওপেন করার সাথে সাথে একটা তার কাটা দেখাচ্ছে। তো এটাকে আমি এই কাটা তারটাকে যেখানে জয়েন করার সেখানে জয়েন করে দেখবো, যদি অন হয় তো ভালো, আর যদি অন না হয় তারপরে আমরা এখানকার সব পার্টসগুলোকে এক এক করে চেক করে দেখব আমাদের মাল্টিমিটারের সাহায্যে। তো আমি এটাকে সোল্ডারিং মেশিন দিয়ে সোল্ডারিং করে দেবো এটাকে। তো বন্ধুরা দেখো, এটাকে আমি সোল্ডারিং করে দিয়েছি। তো এরপর আমি এটাকে আবার জয়েন করে দেবো আগের অবস্থায়। তো এটাকে আমি জয়েন করে দিয়েছি এবং কারেন্ট দিয়ে দেখবো এটাকে আমি। অন হলে ভালো, নইলে আবার খুলে আমি চেক করে দেখবো। তো বন্ধুরা, আশা করবো চার্জার রিপেয়ারিং ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনকে দাবিয়ে দেবে এমন নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য।